নমস্কার বন্ধুরা, তেলে ঝোলে বাঙালি কিচেনে আমি আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গণেশ চতুর্থী স্পেশাল গণেশ ঠাকুরেরই একটি প্রিয় মিষ্টি মোদক। আজ আমি এখানে দু রকমের মোদক বানিয়ে দেখাবো। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করছি আজকের রেসিপি। প্রথমে আমি এখানে ক্ষীরের মোদক বানিয়ে দেখাবো। তার জন্য এখানে আমি 3 প্যাকেট দুধ নিয়ে নিয়েছি, আর লাগছে এখানে 1 কাপ চিনি। এই চিনিটাকে আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি, এখানে আমি গুঁড়ো চিনি ইউজ করছি। আর লাগছে এখানে চালের গুঁড়ো। চালের গুঁড়ো আমি এই কারণে ইউজ করছি যাতে বাইন্ডিংটা ভালো আসে। এবার আমি কড়াইতে সামান্য একটু জল অ্যাড করছি যাতে দুধটা তলায় লেগে না যায়। এবার এক এক করে আমি 3টে প্যাকেট আমি এর মধ্যে ঢেলে দেবো। আমি এখানে গ্যাসটা অন করে নিচ্ছি। এবার আমি দুধগুলোকে এর মধ্যে ঢেলে দেবো। দেখুন আমি এখানে 3 প্যাকেট দুধ ঢেলে নিয়েছি। এবার আমি হালকা হালকা হাতে দুধটাকে নাড়াবো। দেখুন আমার দুধটা কিন্তু বেশ ভালো মতন ঘন হয়ে গেছে। এবার যতটুকুন লেগে আছে আশপাশ থেকে আমি নিয়ে মিশিয়ে নেব। এবার যে 1 কাপ চিনিটা নিয়েছিলাম সেই চিনিটাকে আমি এর মধ্যে অল্প অল্প করে মেশাবো। যদিও আমার এখানে পুরো চিনিটাই লাগবে, তাও আমি এখানে অল্প অল্প করেই মেশাবো যাতে দুধের মধ্যে কোনো লাম্পস তৈরি না হয়। এখানে কিন্তু নাড়ানো একদমই বন্ধ করা যাবে না, কারণ নাড়ানো যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে দুধ কিন্তু তলায় লেগে যাবে। দেখুন চিনিটা আমার দুধের সাথে ভালো মতন মিশে গিয়ে খুব ঘন হয়ে গেছে। এবার এইখানে আমি 2 চামচের মতন চালের গুঁড়ো ইউজ করছি। আবারও বলছি চালের গুঁড়ো আমি ইউজ করছি যাতে বাইন্ডিংটা ভালোভাবে আসে। ভালো করে নেড়ে নেওয়ার পর বা মার্কেটে যে 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট কিনতে পাওয়া যায়, সেই গুঁড়ো দুধটাকে পুরো 1 প্যাকেট আমি এর মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি এবং সমানে নাড়তে থাকছি যাতে দুধের মধ্যে কোনো রকম লাম্পস বা গুটলি তৈরি না হয়। দেখুন আমার কিন্তু ক্ষীরটা ভালো মতন তৈরি হয়ে গেছে। যদিও এখন একটু স্টিকি স্টিকি আছে, এটাই ধীরে ধীরে নাড়তে নাড়তে এটা একদম কড়াই থেকে যখন ছেড়ে ছেড়ে আসবে তখন এটা আমাদের তৈরি হয়ে যাবে। 1.5 লিটার দুধ থেকে ক্ষীর তৈরি করতে আমার পাক্কা 40 মিনিট সময় লেগেছে। দেখুন এবার আমাদের ক্ষীর একদম রেডি হয়ে গেছে। এবার আমরা এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এবার হালকা হাতে এটাকে একটু ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দেবো, কিন্তু তার আগে এর মধ্যে আমি সামান্য পরিমাণ এলাচের গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। এটা গন্ধ এবং টেস্ট খুব ভালো দেবে। এটাকে আমি রুম টেম্পারেচারে আসার জন্য ওয়েট করছি, তারপরে এটাকে আমি মোল্ডের মধ্যে নিয়ে মোদক তৈরি করব। রুম টেম্পারেচারে ঠান্ডা হয়ে যাবার পর আমি বাজার থেকে এরকম একটা মোল্ড কিনেছি মোদকের। এর মধ্যে আমি ভালো মতন ঘি ব্রাশ করে নেব যাতে খুব ইজিলি এটা ডিমোল্ড হয়ে যায়। এবার মোলটাকে বন্ধ করে দিয়ে আমি এর মধ্যে যতটা সম্ভব পুর ঠেসে ঠেসে ঢোকাবো। মাঝে মাঝে হাতে একটু ঘি লাগিয়ে নেবেন যাতে হাতের মধ্যে মিশ্রণটা লেগে না যায়। ভালো মতন যখন পুর ভরে নেওয়া হয়ে যাবে তখন সাইড দিয়ে আলতো করে খুলে নিলেই দেখুন তৈরি হয়ে যাবে আমাদের মোদক। ঘিয়ের জন্য খুব ইজিলি ডিমোল্ড হয়ে গেল। এইভাবে আমি বাদবাকি সবকটা মোদক তৈরি করেছি। এবার যাদের কাছে মোল্ড নেই তাদের জন্য আমি একটা হাতে তৈরি করে দেখাচ্ছি কিভাবে তৈরি করবেন।
প্রথমে গোল করে আঙুলের সাহায্যে লম্বা লম্বা শেপ দিতে হবে, কিন্তু যেহেতু বাকিগুলো মোদক মোল্ডে তৈরি হয়েছে তাই হাতে সেরকম শেপ আসবে না। তার জন্য একটা চামচের পেছন দিকটাকে নিয়ে আলতো আলতো হাতে কাট লাগাতে হবে, যাতে দেখতে একদম অবিকল মোল্ডের মোদকের মতন দেখতে হয়। দেখুন, মোল্ডের মতো না হলেও মোটামুটি কিন্তু কাছাকাছি শেপ আমি দিতে পেরেছি। মানে যদি কারোর কাছে মোল্ড না থাকে তার মানে সে যে মোদক তৈরি করতে পারবে না এমন কিন্তু কোনো ব্যাপার নয়। দেখুন, তৈরি হয়ে গেল গণেশ চতুর্থী স্পেশাল ফার্স্ট মোদক রেসিপি, ক্ষীরের মোদক। দেখতে কিন্তু একেবারে অসাধারণ এবং খেতেও কিন্তু অসাধারণ সুস্বাদু। এরপরে আমি যেটা তৈরি করব সেটা হচ্ছে ছানার মোদক। এর জন্য আমি এখানে 300 গ্রাম ছানা নিয়েছি। এই ছানাটা কিন্তু আমি বাড়িতে তৈরি করিনি, এটা আমি বাজার থেকে কিনে এনেছি। এই 300 গ্রাম ছানাটাকে আমি এই মিক্সিং বোলের মধ্যে দিয়ে দেব, আর এখানে দেব 1/4 কাপ চিনির গুঁড়ো। 1/4 কাপ চিনির গুঁড়ো দেওয়ার পরে আমি এটাকে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। দেখুন, এরকম একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে আমি এই যে মিশ্রণটা তৈরি হয়েছে সেটাকে আমি ভালো মতো মিশিয়ে নেব। এখানেও কিন্তু আমাকে সমানে হাত চালিয়ে যেতে হবে, কারণ আমি যদি থেমে যাই তাহলে কিন্তু তলাটা ধরে যেতে পারে। গ্যাসটাকে লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে তৈরি করতে হবে। এরকম যখন একটা মিশ্রণ তৈরি হবে তখন আমি এর মধ্যে 1 চামচের মতন চালের গুঁড়ো ইউজ করছি। দেখুন, আমাদের এই যে ছানার মিশ্রণটা একদম কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। এই সময় আমি এর মধ্যে এলাচের গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। এলাচের গুঁড়ো মিশিয়ে ভালো করে নেড়ে নিয়ে দেখুন একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। এটাকে হালকা হালকা হাতে আমি একটু ছড়িয়ে দিচ্ছি যাতে রুম টেম্পারেচারে ঠান্ডা হয়ে যায়। দেখুন, এটা একদম ঠান্ডা হয়ে গেছে এবং মোল্ডের ভিতরে ঢুকবার জন্য রেডি হয়ে গেছে। ওই একই পদ্ধতিতে আমি ছানার মোদকও তৈরি করে নিচ্ছি। দেখুন, তৈরি করে নিলাম গণেশ চতুর্থী স্পেশাল দুটো মোদক রেসিপি, একটা ছানার এবং অপরটি ক্ষীরের। এখানে আমি বাজারে যে লাল রঙের করমচা পাওয়া যায় সেটাকে আমি টুকরো টুকরো করে কেটে হালকা করে ডেকোরেশন করেছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে করতে পারেন আবার নাও করতে পারেন, কিন্তু রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন বাড়িতে এবং আমাকে কিন্তু কমেন্টের মধ্যে জানাতে একদম ভুলবেন না যে আপনাদের এই দুটো মোদক রেসিপি কেমন লাগলো। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি, তবে বিদায় নেওয়ার আগে আপনাদের সকলকে জানাই গণেশ চতুর্থীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তাহলে দেখা হবে আবার পরের নতুন কোনো রেসিপিতে।